আমি এখন প্রশান্ত মহাসাগরের মাঝামাঝি উড়ে চলেছি হাওয়াই দ্বীপে, যেখানকার কালেও আগ্নেয়গিরিতে 1983 সাল থেকেই অগ্নুৎপাত হয়ে চলেছে। প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক গলিত পাথরের আভা দেখতে ভিড় জমায়। তবে এখানে সহজেই কেউ চোট পেতে পারে কিংবা ঊষর বিপজ্জনক পরিস্থিতির মাঝখানে পথ হারাতে পারে। আমি নিজেকে এখানে কোনো পথ হারানো পর্যটকের জায়গায় রেখে দেখাবো কিভাবে প্রাণ বাঁচাতে হয়। আমার কাছে আছে শুধু একটা জলের বটল, একটা ছুরি আর একটা ফ্লিন্ট। ওয়াও, কি দৃশ্য! এখন দুপুর গড়িয়ে গেছে, সূর্য আছে পশ্চিমে, তার মানে ওই দিকটা দক্ষিণ দিক। দ্বীপটায় দৈর্ঘ্য আর প্রস্থে মোটের ওপর 50 কিলোমিটার, তার মানে সমুদ্রের তীর 25 কিলোমিটারের বেশি দূরে নয়। কিন্তু এই এবড়ো খেবড়ো জমির ওপর দিয়ে হাঁটা খুবই শক্ত। আগ্নেয়গিরিতে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে যখন কেউ পা হড়কায় কিংবা পড়ে যায়, আর এখানে পা হড়কালে পা ভাঙা খুবই সহজ একটা ব্যাপার। কয়েক বছর আগে এক পর্যটকের মৃত্যু হয়, কারণ ও ঠান্ডা লাভার যে অংশের ওপরে দাঁড়িয়েছিল সেটা ভেঙে পড়ে আর সোজা সমুদ্রে গিয়ে মেশে। অভিজ্ঞ পর্বতারোহীরাও এখানে 1 কিলোমিটার যেতে 1 ঘন্টা লাগাতে পারে কিনা, তাই আমাকে এগিয়ে যেতে হবে। সালফার কিংবা গন্ধকের বিশ্রী একটা দুর্গন্ধ আছে, আর সেটা অসহ্য হয়ে উঠছে, আর এটা মুখে একটা ঝাঁঝালো তেতো তেতো স্বাদ রেখে যাচ্ছে। সত্যি জঘন্য ব্যাপার। এরকম খুব আলতো করে পায়ের বুট দিয়ে পরখ করুন। যদি দেখেন বুটটা গলছে, তার মানে এই জায়গাটা অতিরিক্ত গরম। আর আমি এখন দেখে দেখেই পার হওয়ার চেষ্টা করছি, কারণ আমার ক্যামেরা ক্রু এখানেই অপেক্ষা করবে। একসঙ্গে এগোতে গেলে পাথর ভেঙে পড়ে যাব নিচে সবাই। এগোচ্ছি তবে। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, পায়ের সামনের পাথরটা নরম চটচটে হতে শুরু করেছে কিনা। যদি সেটা হয় তাহলে আপনার পা বসে যেতে পারে, তাই আপনাকে পিছিয়ে অন্য রাস্তা খুঁজতে হবে। আমি লাভা প্রান্তরের সবচেয়ে গরম অংশটা পেরিয়ে এসেছি, কিন্তু এবার খাবার আর জল খুঁজে বের করতে হবে। প্রশ্ন হলো, এই বিষাক্ত পরিবেশে সেটা পাবো কোথায়? আমার এবার একটু দুশ্চিন্তা হতে শুরু হচ্ছে, কারণ আমার বটলের জল কমে এসেছে। আমি যদিও জানি যে জল ছাড়া মানুষের 3 দিন বেঁচে থাকার কথা, তবে সত্যি বলছি এই মুহূর্তে মনে হচ্ছে এই রকম গরমের মধ্যে আমি একটা দিনও কাটাতে পারবো না। এই আগ্নেয়গিরিতে বছরে 300 সেন্টিমিটার মতো বৃষ্টিপাত হয়, কিন্তু লাভা এতই ছিদ্রল যে তার প্রায় পুরোটাই জমির নিচে চলে যায়, আর জমির ওপরে যেটুকু থাকে সেটুকু 30 ডিগ্রি সেলসিয়াসের ওপরের তাপমাত্রায় নিমেষে উবে যায়। আগ্নেয়গিরির সক্রিয় ক্রেটারের কাছে যে বৃষ্টি পড়ে তার অনেকটাই সালফারাস গ্যাসের সংস্পর্শে দূষিত হয়ে অ্যাসিড রেনে পরিণত হয়, আর এইরকম পরিবেশে উদ্ভিদ বাঁচতেই পারে না। সক্রিয় ক্রেটার থেকে আমি যত দূরে যাচ্ছি তত বেশি উদ্ভিদ চোখে পড়ছে। এখানকার লাভা প্রান্তর একসময় সবুজ রেন ফরেস্টে ঢাকা ছিল, তার কিছু কিছু অংশ এখনো টিকে আছে, যেগুলোকে বলা হয় কিপোকাস। এগুলো এক চিলতে সবুজ এলাকা থেকে বড় জঙ্গল পর্যন্ত হতে পারে। তবে ওইখানেই আমার সুযোগ রয়েছে সব থেকে বেশি খাবার আর জল পাওয়ার। এই পুরো আগ্নেয়গিরি এলাকার একটাই সমস্যা যে এখানে কোনো নদী নালা কিংবা লেকও নেই। তবে জঙ্গলের মধ্যে আমার জল পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তাও আবার কোনো গর্তে কিংবা গুহার ভেতরে। কিন্তু ঘন ঝোপঝাড়ের মধ্যে যে কোনো কিছু খুঁজে পাওয়াই খুব কঠিন। আরে এই যে দেখুন দেখুন,
অ্যাভোকাডো। এটা একটা অ্যাভোকাডো গাছ, আর আমার জন্য এটা দারুণ খবর। আমি অ্যাভোকাডো খুব ভালো